হ্যালো বিউটিফুল পিপল, ওয়েলকাম করছি আজকের ভিডিওতে। তোমরা দেখো অনেকগুলো খেলনা তোমাদের জন্য সাজিয়ে রাখা আছে। ওই দেখবে প্রথমে আমরা একটি ফাইটার প্লেন দেখে নিব কিভাবে আকাশে ফাইট করে। দেখো চমৎকার একটি ফাইটার প্লেন তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, খেলনাগুলো দেখবে, হোপফুলি এনজয় করবে। তোমাদের ভালো লাগবে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। দেখার পরে ভালো লাগলে একটি লাইক করে দেবে। দেখো একটি AK-47 দেখো কিভাবে গুলি করছে। ওয়াও হো AK-47 ইয়েলো এবং ব্ল্যাক কালারের দেখে ফেললাম গাইস। এবার দেখো একটি ট্যুরিস্ট বাস। ওয়াও দেখতে থাকো একের পর এক ইউনিক খেলনা, সব এক্সিলেন্ট খেলনাগুলো তোমরা। চমৎকার একটি বাস তোমাদের জন্য নিয়ে এসেছি। বাস শেষ হয়ে গেল, এবারে দেখবো একটি জিপ। ও ব্লু রেড কালারের 4 হুইলার একটি জিপ, দেখো কিভাবে কাদার মধ্য থেকে উঠে যাচ্ছে। গাইস তোমরা এনজয় করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, দেখতে থাকো একের পর এক ইউনিক খেলনা, সব এক্সিলেন্ট খেলনাগুলো তোমরা দেখে ফেলবে। একটি অ্যাম্বুলেন্স, চমৎকার একটি অ্যাম্বুলেন্স তোমরা দেখো কিভাবে যাচ্ছে। এরপরে তোমরা দেখতে থাকবে আরও একটি ফায়ার ট্রাক। ওয়াও চমৎকার একটি ফায়ার ট্রাক 6 হুইলার। গাইস এনজয় করো, ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। একটি ফায়ার ট্রাক দেখে ফেললে, এরপরে দেখো একটি হোয়াইট কালার পুলিশ কার। চমৎকার একটি পুলিশ কার তোমাদের জন্য নিয়ে আসলাম, দেখতে থাকো। আমাদের ভিডিও অবশ্যই আমার সাথে থাকবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে এবং এনজয় করবে। দেখো একটি ড্রাম ট্রাক, ইয়েলো কালার 6 হুইলার একটি ড্রাম ট্রাক তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো চমৎকার ড্রাম ট্রাকে পাথর নামাচ্ছে। গাইস তোমরা আমার সাথে থাকবে, ভিডিওটি এনজয় করবে, আশা করি ভালো লাগবে। দেখো একটি রেস কার। ওয়াও গ্রিন কালার একটি রেস কার, সাথে রিমোট কন্ট্রোল আছে। দেখো কিভাবে গাড়িটি রেস করে, তোমরা একটু এনজয় করো। দেখো এই ওয়াও চমৎকার একটি রেড কালার রেস কার দেখে ফেললাম, শুধু তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো। এরপরে দেখাবো একটি হেলিকপ্টার। ওয়াও গ্রিন কালার একটি হেলিকপ্টার, দেখো আকাশে উড়ে যাচ্ছে। হে হে গাইস তোমরা দেখো আমার সাথে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরপরে আরও একটি ফাইটার প্লেন তোমাদেরকে দেখিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।